এখন দেখাবো স্মার্ট ভিডিও ডোর লকটিকে কীভাবে রিসেট করতে হবে এবং অ্যাপসে কানেক্ট করতে হবে। প্রথমে বাটনটিকে চাপ দিয়ে ধরে রাখতে হবে। ডিসপ্লেটি অফ হয়ে আবার অন হলে ছেড়ে দিতে হবে। ডিভাইসটি রেডি টু কনফিগ বলবে এবং ডিভাইসটির কে ক্যামেরার সামনে কিউআর কোড স্ক্যান করতে বলবে। তো আমরা স্মার্ট লাইফ অ্যাপে চলে যাব। প্রথমে অ্যাড ডিভাইসে ক্লিক করতে হবে। তারপর লেফট সাইডের মেনু থেকে ক্যামেরা অ্যান্ড লকস এই অপশনটাকে ক্লিক করতে হবে। এরপর আপনাকে স্মার্ট ডোরবেল অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনাকে এখানে টিক মার্ক দিতে হবে। এরপর আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এরপর পাসওয়ার্ড দিয়ে নেক্সট দিতে হবে। এরপর তো অ্যাপসে তখন কিউআর কোডটা শো করবে। কিউআর কোডটি ক্যামেরার সামনে ধরতে হবে। কানেক্টিং বলবে তখন সাকসেস যখন বলবে তখন এই যে আই হ্যাড এ প্রম্পট এই অপশনে ক্লিক করতে হবে। এরপর ডিভাইসটি কানেক্ট হয়ে যাবে। এরপর অবশ্যই ডান বাটনে প্রেস করতে হবে এবং সরাসরি তখন ডিভাইসে চলে আসবে। এই অবস্থায় দরজার বাইরে কে আছে তার কথা সরাসরি অ্যাপসের মাধ্যমে শোনা যাবে। পাশাপাশি আপনি তাকে কিছু বলতে হলে এই মাইক্রোফোন বাটন প্রেস করে তাকে কথা বলতে হবে। এছাড়া ভিডিও রেকর্ড বা অন্যান্য অপশনগুলো আপনারা সেটিং থেকে দেখে নিতে পারবেন।